বাবার যেমন কষ্ট হয় সন্তানকে না খাওয়ানো পর্যন্ত, এরকম আমার কষ্ট লাগতেছে যে এতগুলো মানুষকে কেমনে, আমার যদি সবকিছু থাকতো না, খোদার কসম লাগে সব চ্যারিটিতে দিয়ে দিতাম, সব দিয়ে দিতাম, একদম দিয়ে দিতাম। আমার আব্বাও জানে এটা, আমার বাবা ভালো করে বলে যে আফ্রিদি পারলে সব দিয়ে দেয়। আমার যা আছে আমি সবকিছু দিতে রাজি আছি, আমি রেডি, কোনো সমস্যা নেই ভাই। কিন্তু আমি আল্লাহ খুশি আমার। আপনারা দেখেন এই যে ভাষা, দেখেন আপনারা এটা দেখেন, এই যে আমার চোখ থেকে পানি চলে আসে। কালকে আমরা এটা নিয়ে বারবার কথা বলছি। কিভাবে ছিল, কিভাবে থাকতো? দাঁড়াও, তিনের উপরে ছিল 3 দিন প্রায়। দাঁড়াও, এই যে বাসাটা হচ্ছে এই যে এটা দেখেন, ভিতরে দেখেন কিভাবে থাকে, 5টা বাচ্চা নিয়ে এসে কিভাবে থাকে, নিচে কাদা। দেখেন কিভাবে, এটা ইম্পসিবল, কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই। আপনার মা যদি এই অবস্থায় থাকে কোনদিন সহ্য করতে পারবেন না? দেখেন এখানে আমার কোনো স্বার্থ নেই, বিন্দু পরিমাণ স্বার্থ নেই। আমি উমরা করে আসছি, আল্লাহর ঘর দেখে আসছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের হয়ে আসছি। আমার বিন্দু পরিমাণ স্বার্থ নেই, আমার কোনো কিছুর অভাব নেই ভাই। আমার এই জায়গায় এক বিন্দু পরিমাণ স্বার্থ নেই। উদ্যোগটা চলে আসছে, কিভাবে যেন হঠাৎ করে মাথায় আসছে, গাড়ির ভিতরে হঠাৎ করে যে বাসা বানাই দিই, ভাইয়া চলো শুরু করি, আমরা এটা করি। ইট ওয়াজ ইম্পসিবল, বাট করতে হবে। ওই যে মা, যে মারা এখন হাতটা এরকম রাখছে, আমি আজকে বলছি আপনারা হাত পাতেন নাই, আল্লাহর রাখতেছেন। এটা হাত পাতা বলে না, এটা আল্লাহর কাছে চাওয়া বলে। এরকম কি এটা কি হাত পাতা? আপনারা বলেন এটা কি হাত পাতা? এটা আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে চাওয়া। তারা যে এরকম করতেছে এটা কখনো হাত পাতা হইতেই পারে না। তারা আল্লাহরে ডাকতেছে, উসিলা হয়ে আসতেছে, যেসব মানুষরা ত্রাণ নিয়ে আসতেছে, ট্রাকের উপরে উঠে আসতেছে, দিতেছে। এখানে না থাকলে আপনারা পরিস্থিতি বুঝবেন না। কষ্ট ধরে রাখতে হয়, চোখের পানি আটকায় রাখতে হয়। আমাকে আমার এখানে আন্টিরা বলতেছে তুমি লাইফ জ্যাকেট পরো, তোমার যদি কিছু হয়ে যায়। তাদের লাইফ জ্যাকেট কে দিবে? আমি যদি লাইফ জ্যাকেট পরি, তাদের লাইফ জ্যাকেট কে দিবে? সকালবেলায় খাই যাই, রাত্রেবেলা ঢুকছি, 15টা মিনিট রাত্রেবেলা ঢুকছি যে আমি ক্ষুধায় আমি শেষ। একটা রেস্টুরেন্ট ঢুকছি সিলেটে, আপনার সিলেটে একটা নাম করা রেস্টুরেন্ট ঢুকছি, বলতেছে স্যার 25 মিনিট থেকে 20 মিনিট লাগবে। আমি বলছি ভাই আমি পারবো না। পরে একটা রাস্তা থেকে চিকেন কিনে খাইছি। এত ক্ষুধা, তাহলে চিন্তা করেন কি পরিমাণ ক্ষুধা তাদের লাগতেছে। ক্ষুধা বাদ দেন, যেই মা তার বাচ্চাটারে নিয়ে এরকম করে রাখতেছে, আমি ডাকতেছি কোলে আসো, না মায়ের কোল ছাড়বে না, তার কি অবস্থা যাচ্ছে। যেই বাবা দিন নাই রাত নাই কষ্ট করতেছে ওই জায়গায়, তার কি যাচ্ছে। একটাবার কি আমরা চিন্তা করছি? আমরা তো অনেক কিছু নিয়ে সমালোচনা করতে পারি, আমার কার সাথে কি হয়েছে ওইটা নিয়ে সমালোচনা করতে পারি, আমরা কার সরকার কোন বিরোধী দল কি নিয়ে এটা নিয়ে সমালোচনা করতে পারি। একটাবার কি আমরা এবার একসাথে হইতে পারি না? এসি ছাড়া ঘুম হয় না আমার। তাহলে চিন্তা করেন আমাদের বাবারা কতটা কষ্ট করে আমাদেরকে ঠিকভাবে রাখছে। যেসব বাবা মা দিন রাত কষ্ট করে রাখছে, আমাদেরকে ঠিকভাবে রাখছে, ভালোভাবে রাখছে, মানুষ করছে আমাদেরকে, আজকে ওই বাবারা হাত পাততেছে না। আমি আজকে বলছি হাত পাই দেন না, এটা আল্লাহর কাছে ডাকছে না, হাত পাত না। ত্রাণের জন্য এমন করে বলে যার ঘরে একটু দেন, খাবার দেন, একটু দেন। নৌকা থেকে লাভ দিছে একটা লোক, নৌকা থেকে পায়ের এরকম পুরো সামনে চামড়া ছিঁড়ে গেছে। আর আমি আশ্চর্য তাকে 70 বছর, আমি বলি তার এই 70 বছর হবে,
তো ওনাকে আমরা জিজ্ঞেস করতেছি যে আঙ্কেল আপনি তো ব্যথা পাবেন, তোকে আমার জীবন বাঁচতে তো আমি থাকবো। আমি তো 3 দিন ধরে খাইতে 3 দিন ধরে খাইতে পারছি। দেখেন আমার এই ব্যাপারটা ইস্যু নিয়ে প্লিজ আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করতে পারবো, আমাকে নিয়ে অনেক কিছু জায়গায় সমালোচনা করতে পারেন, এই বিষয়টা নিয়ে আপনারা কেউ উল্টা পুল্টা কিছু বলেন না, অনুরোধ, হাত জোর করে বলছি। আমি কি বললাম? আমি আপনাকে ওয়াদা দিলাম, আমি আল্লাহর ঘর থেকে, আপনারা দেখছেন না, সবাই সাক্ষী না, আল্লাহর ঘরে কোনো মানুষ মিথ্যা কথা বলে? আল্লাহর ঘরের সামনে বলছি না দেশের জন্য কাজ করবো। আমি আপনাকে ওয়াদা দিলাম, শুধুমাত্র সিলেট না, সব জায়গায় আমি থাকবো। আজকে অন্য কোনো জেলায় হোক আমি চলে যাবো ইনশাআল্লাহ। কেন আমার যেই মারা দেখতেছে, যে বাবারা দেখতেছে, যে ভাইরা দেখতেছে, আমি চলে যাব। যদি না যাই ওই দিন আপনারা আইসেন, আমি ওপেন, আমি রাস্তায় দাঁড়াবো, আপনারা যা খুশি তা করেন আমার সাথে। আমার বাবার একটা সম্মান আছে, ওনার বাবার একটা সম্মান আছে, আমরা করব, আমরা ইয়াং জেনারেশন, আমরা করে দেখাবো। থ্যাংক ইউ ভেরি মাচ, সবাই পাশে থাকবেন। দি আফটার এফেক্ট প্রজেক্ট এখন থেকে শুরু হলো। আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আমাদের প্রজেক্ট আজকে থেকে ঠিক 12:32 থেকে শুরু হলো, আর শেষ হবে যতক্ষণ এটা থামবো না। 120টা টার্গেট নিচ্ছে, এর বেশিও হতে পারে যদি আপনারা থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো থাকবেন। দেখেন ত্রাণ দেওয়ার সময় আমি কিছু চাই নাই আপনাদের কাছে, শুধু বলছি যে এসে খাবার দিয়ে যান, পারলে শুকনা খাবার আমি নিয়ে যাচ্ছি, আপনাদের উসিলায় কিছু দিয়ে যাবেন, কিছু চাইনি। কিন্তু এবার চাপ, আমার দ্বিধাবোধ নাই, কোনো লজ্জা নাই। আমি আমার বাবা, আমি জানি না আমার আব্বা কি বলবে, আমার আম্মা কি বলবে, কিন্তু আমি একা এত বড় প্রজেক্ট করতে পারবো না যদি আপনারা পাশে না থাকেন। আমরা অনেক সুন্দর করে দি আফটার এফেক্ট ফর সিলেট অনেকগুলো বাসা তৈরি করি। আমার স্বপ্ন 120টা, যাতে এটা 500 1000-এ যে বাড়ি খায়। প্লিজ, এটা আমার জন্য করতেছি না, আমাদের জন্য করতেছি, সেই মানুষদের জন্য করতেছি যেই মা 5টা ছেলে মেয়ে নিয়ে টিনের ছাদের উপরে এরকম ছিল, ঘর বাড়ি ভেঙে ফেলতেছে, সেই মার জন্য করতে চাই, সেই ইমামের জন্য করতে চাই যে ইমাম এখন আজান দিতে পারতেছে না মসজিদে, সেই স্টুডেন্টদের জন্য করতে চাই যে স্টুডেন্টরা এখন বই নিয়ে পড়তে যেতে পারতেছে না, যেই বাবার জন্য করতে চাই যেই বাবা এখন ধান চাষ করতে পারতেছে না, ঘর নাই, বাড়ি নাই, ছেলে মেয়েদের কি হবে, তাদের জন্য করতে চাই। আর এটা আমরা করব, আমি এবং আপনারা। উপরে সবকিছু ডিটেলস দেওয়া থাকবে, এখনই ডিসিশন নিলাম, ইনস্ট্যান্ট, কোনো পরে কিছু না, কে কি বলবে আই ডোন্ট কেয়ার, এখনই ডিসিশন নিলাম। উপরে একটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে বা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, কিছু একটা দেওয়া থাকবে, দুইটাই থাকবে, বিকাশ নাম্বারও থাকবে, ব্যাংক অ্যাকাউন্টও থাকবে। যা পারেন হেল্প করেন, বাসা তৈরি করুন। যারা প্রবলেম আছে বাসা না তৈরি করতে পারলে, যদি তাদের ঘর বাড়ি না থাকে, অ্যামাউন্ট সহ দিয়ে আসবো, প্রতিনিধিত্ব আমি করবো, দায়িত্ব আমি নিলাম। কোনো অপরাধ হলে শাস্তি আমি পাবো, অন্য কেউ না, আমি।